সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আমরা সকলেই এখন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করি, কিন্তু আমাদের এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের একটা বড় সমস্যা হচ্ছে এগুলোর স্পিকারের সাউন্ড খুবই অল্প বাজে, মানে আস্তে সাউন্ড হয়। তো আমরা যারা এই অল্প সাউন্ডের কারণে বিভিন্ন ধরনের বিনোদন বা গান বাজনা মুভি মিউজিক এগুলো শুনতে পারি না, তারা চাইলে একটিমাত্র সফটওয়্যারের মাধ্যমে এই সাউন্ডটাকে দ্বিগুণ বা তিনগুণ আকারে বাড়িয়ে নিতে পারি। তবে আসলে দ্বিগুণ বা তিনগুণ কথাটি বলাটা ভুল হবে। এখন বর্তমানে আপনার সেটের ডিফল্ট যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা কিছুটার চেয়েও বেশি বাড়বে, এবং আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন নিজেই যে আসলে কতটুকু পরিমাণ সাউন্ড আপনার বেড়েছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখাই, এবং কিভাবে আপনারা এই আপনাদের অ্যান্ড্রয়েড সেটের ভলিউম বাড়াবেন, স্বাভাবিকের তুলনায় মানে বেশি করে নেবেন, সেটি কিভাবে খুব শর্ট সময়ের ভিতরে করে নেবেন চলুন আমরা দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আমি আমার মোবাইলটি এখানে রাখার পরে আমরা জাস্ট একটি সাউন্ড প্লে করি। তো সাউন্ডটা হচ্ছে, আমরা ইউটিউবে ঢুকলাম, জাস্ট যেহেতু ইউটিউবের একটি কপিরাইট একটা ইস্যু থাকে, আমি এই সাউন্ডটা শুনুন, এই সাউন্ডের ভলিউমটা এখন আপনারা ঠিক শুনে নিন। তো দর্শক, আমার মনে হয় আপনারা সাউন্ডটা শুনতে পেলেন। এখন আমি কি করব, সরাসরি আমাদের প্লে স্টোরে চলে যাব। এখানে আছে হচ্ছে আমাদের প্লে স্টোর, আসলে এই হচ্ছে আমাদের প্লে স্টোর। তো জাস্ট এখান থেকে আপনারা সার্চ করবেন ভলিউম, VOL, এই ভলিউম বুস্টার। আপনারা এটা লিখবেন, অথবা ভলিউম লিখলে এটা চলে আসবে, ভলিউম বুস্টার। তো এখানে অনেক অ্যাপস আপনারা দেখতে পারবেন ভলিউম বুস্টার নামের। তো আমি আরেকবার আপনাদেরকে দেখাই, VOLUME বুস্টার, BWSTR। তো আমি যদি আপনাদেরকে একটা লিস্ট দেখাই, এখানে আপনারা অনেক অ্যাপসই কিন্তু দেখতে পারবেন। এই যে এখানে ভলিউমের কিন্তু অনেক অ্যাপস আছে, কিন্তু সকল অ্যাপস সঠিকভাবে কাজ করে না। বাট এই যে সফটওয়্যারটা সব সেটে কম বেশি সকল সেটেই সমানভাবে কাজ করে। তো দেখুন, আমরা এই যে ভলিউম বুস্টার এবং এর লোগোটা হচ্ছে এটি। তো এটি একটু আপনারা দেখে রাখুন। এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। জাস্ট আমি ইনস্টল দিয়ে দিলাম। আর আপনারা নিশ্চয়ই আমার ইউটিউবের সাউন্ডটি একটু আগে শুনতে পেলেন। তো আমাদের এই সফটওয়্যারটি এখন ইনস্টল হচ্ছে। এটা মাত্র 2.79 MBর একটি ছোট একটি অ্যান্ড্রয়েডের অ্যাপস। তো জাস্ট আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন, তারপরে আমরা অ্যাপসটা এখন ওপেন করলাম। তো অ্যাপসটা যখন আমরা ওপেন করলাম, অ্যাপসটা ওপেন করার পরে আমাদের এখানে ওয়ার্নিং দিয়েছে তারা, এবং এখান থেকে একটা নোটিফিকেশন চলে আসছে। তো ওয়ার্নিংটা হচ্ছে, প্লেইং অডিও অ্যাট হাই ভলিউম ক্যান ড্যামেজ হিয়ারিং অর ডিস্ট্রয় স্পিকার অর আদার ড্যামেজ ইউর ডিভাইস। ইফ ইউ ফাইন্ড দ্য অডিও সার্সি অর ডিসঅর্টেড, ইউ আর লাইকলি ইউজিং টু এ হাই ভলিউম, ডু ইউ এগ্রি। এখানে তাদের একটা এগ্রির কথা বলতেছে, যে আপনারা আমাদের এই ইয়ের সাথে এগ্রি কিনা। তো এখানে দেখেন আমাদের এখন যে ভলিউম বুস্টার গ্রুপ, বুস্টার ইজ মানে বুস্ট ইজ অফ, আমাদের এখন নোটিফিকেশন লেখা আছে বুস্ট ইজ অফ। তো এখন এখানে বুস্ট পার্সেন্টেজ, তো এখানে আপনি দেখুন এই যে বুস্টের পার্সেন্টেজ আপনি করতে পারবেন হচ্ছে, আমি যদি এখান থেকে একটু বাড়াই, এই যে এখান থেকে বাড়াই 20, 30, 40, একেবারে 60% পর্যন্ত আপনি বুস্ট করতে পারবেন। তো এখানে দেখেন ওয়ার্নিং, প্লেইং অডিও অ্যাট হাই ভলিউম মে ড্যামেজ স্পিকার হিয়ারিং। হাই ভলিউম যদি আপনি করেন, আপনার স্পিকারও কেটে যেতে পারে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সেটের যেই ডিফল্ট সিস্টেম এবং ডিফল্ট যে স্পিকার, সেখান থেকে যেই সাউন্ডটা আউটপুট হয়, এটাই হচ্ছে আপনার সেটের সবচেয়ে বেস্ট সাউন্ড আউটপুট। কিন্তু তারপরও যদি সেই সাউন্ডটা একেবারেই কম হয়ে যায়, একেবারেই মানে স্বল্প হয়, তাহলে আপনাদেরকে এই ধরনের একটি সফটওয়্যার ব্যবহার করা ছাড়া কোনো গতি, আসলে আপনারা গতি থাকবে না। তো যাই হোক, আমরা এখন এটাকে কি করব, জাস্ট একটু প্রথমে আমরা সেটিংসে যাই। এই যে দেখুন, জাস্ট এইটার এই যে এই জায়গাটাতে একটি সেটিংস, এই সেটিংসে চলে গেলাম, তারপরে এখানে লেখা আসবে সেটিংস। এখন এই যে বুস্ট অন বুট, মানে বুটের সাথে সাথেই সফটওয়্যারটা চালু হবে কিনা সেটার জন্য আমার এখানে টিক দেওয়া আছে শো ভলিউম কন্ট্রোল, তারপরে নন ইউনিফর্ম বুট আর ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট, ঠিক আছে।
আমরা যদি এখানে একটু ম্যাক্সিমাম অ্যালাউড বুস্টে যাই, যে ম্যাক্সিমাম আপনি কত পার্সেন্ট অ্যালাউড বুস্টে আপনি দিতে পারবেন, তো আমরা সবসময় পারফেক্ট সাউন্ড ব্যালেন্সের জন্য 30% দিয়ে থাকি। তো আমরা যদি এখানে 30% দিয়ে দেই, অ্যাবভ উইথ বুস্ট অ্যাবভ 40, ইভেন 40 অর লেস ক্যান বি ডেঞ্জারাস, ঠিক আছে। বি এক্সট্রা কেয়ারফুল উইথ বুস্ট অ্যাবভ 40, মানে 40-এর উপরে এক্সট্রা বুস্ট দিতে গেলে আসলে সমস্যা হতে পারে। তো এটা বলে দিয়েছে ওনারা। যাই হোক, আমরা 30 করে দিলাম এটাকে, 30%। এখন আমরা এখানে 30 করার অর্থ মানে আমাদের এই যে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজেও আমাদের সর্বোচ্চ আসবে কিন্তু 30। ওখানে যদি আমরা 100 দিই, এখানেও কিন্তু 100-এর ভিতরে কমানো বাড়ানো যাবে। যাই হোক, আমরা এখন 30 করে দিলাম। এবার আমরা উপর থেকে টান দিলে, যখন আমরা টান দিব তখন লেখা দেবে বুস্ট ইজ অন, ঠিক আছে। তো আমরা একটু আগে আপনাদেরকে ইউটিউবে একটা গান শুনিয়েছিলাম। তো আমরা যদি একটু প্রথম থেকে টেনে দেই, টেনে সাউন্ডটা এবার একটু আপনারা যদি সাউন্ডটা শুনেন, আমি মোবাইলটা একই জায়গায় রাখতেছি। এই সফটওয়্যারটার ভিতরে আমরা যদি এখন সেটিংসে আপনাদেরকে এখান থেকে যদি আমরা 60% করি, তো দেখুন আমাদের এখন 60% আছে। এবার আমরা যদি এটার সাউন্ডটাকে 60% করে দেই, করে সফটওয়্যারটাকে আমরা ক্লোজ করে দিই। এবার হচ্ছে বুস্ট আমাদের অন আছে, আমাদের আছে 60%, ওকে। তো আমরা এবার যদি আমাদের ইউটিউবে একটু যাই, দেখি এবার কি বলে। দেখুন আমাদের সাউন্ডটা কিন্তু আসলে বেড়েছে। আসলে মোবাইলে অনেক কিছু বোঝা যায় না, বা মোবাইলে আপনি হয়তো নাও বুঝতে পারেন, কিন্তু বাস্তবে সাউন্ডটা স্বাভাবিকের তুলনার থেকেও অনেক বেড়েছে। তা আপনারা যারা আপনাদের যাদের অ্যান্ড্রয়েড সেটে এই ধরনের মানে শব্দ নিয়ে সমস্যা আছেন, মানে ডিফল্ট ভলিউমটা কম, তারা এই ছোটোখাটো সফটওয়্যার ব্যবহার করে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড সেটের ভলিউমটাকে স্বাভাবিকের থেকেও কিছুটা বাড়িয়ে নিতে পারেন। তো আশা করি দর্শক ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।